তো হ্যালো গাইস, আজকে দেখতে পাচ্ছ জিটির মডিফিকেশন হবে। কি মডিফিকেশন হবে সেটা বক্স খুলে দেখাচ্ছি। একদম ব্র্যান্ড নিউ জিটির বেন্ড পাইপ, পুরো ফ্রি ফ্লো বেন্ড পাইপ সারাত ভাই লাগাচ্ছে গাড়িতে জিটিতে। ভাই অনেক দিন আগে অর্ডার দিয়েছিল, আজকে গিয়ে মালটা পাওয়া গেছে, মানে মালটা অ্যাভেলেবেল ছিল না। তাই এই যে আমাদের এই কেনু ভাই মেকানিক নাম করা, ও লাগাবে জিটিতে বেন্ড পাইপটা। তো এটা হচ্ছে নর্মাল স্টক বেন্ড পাইপ। এরপর ফ্রি ফ্লো বেন্ড পাইপটা লাগানোর পর, এটা রেড রুস্টারে বাই দেবে। তো এটা লাগানোর পর কেমন লাগছে আমি আফটার লুকটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আফটার লুক। স্টকটা চেঞ্জ করার পর গাড়ির লুকসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। পুরো ফ্রি ফ্লো বেন্ড পাইপ। তো ভাই স্টার্ট দে।